এই যে মুন্না লড়াইতেছে, এই যে স্বভাব যে ভাবাই যে জায়গায় আছে। ও আমাকেই তো দেখায়নি। হিয়ার ইজ মি। রাফি ভাই চাইয়া দেখো। এই রাফি ভাই, গুড মর্নিং। হ্যালো রিয়ন, গুড মর্নিং। গুড মর্নিং গাইজ। রাতে ঘুমটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, ফ্যান্টাস্টিক। সকালের নাস্তা ওই যে এটা কিন্তু হাতে যাবে না, এটা দুপুরে খাই দেওয়া যাবে। কি কও? সকালের নাস্তা এই যে লুচি, সাথে আলু ভাজি ডাল দিয়ে। কি দরকার ছিল, কি দরকার ছিল? থাক, এত কষ্ট করার দরকার ছিল না।